আরে আসো আসো একদম। বলো বলো বলো। দেখতেই পাচ্ছেন পেনার গ্রুপের সদস্যরা, দাদাভাই আজ থেকে প্রায় 3-4 মাস আগে জয়েন করেছিল। আজকে হঠাৎ হাওড়া স্টেশনে দেখা। কোন গাড়ি নিয়ে যাচ্ছ? কোলফিল্ড। কোলফিল্ড নিয়ে যাচ্ছ। আচ্ছা, কাজ করে কেমন লাগছে? ভালো লাগছে। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন পেনার গ্রুপের সদস্যরা যে দেখুন আমরা কতটা অরিজিনাল কাজ দিই বলেই হাওড়া স্টেশনে হঠাৎ করেই দেখা হয়ে গেছে। কোলফিল্ড নিয়ে যাচ্ছে দাদা গাড়ি, তা সুপারভাইজার গাড়ি নিয়ে যাচ্ছে, পুরো নেম প্লেট সব কিছুই লেখা রয়েছে। আর খুশি তো? হ্যাঁ, এনজয় হচ্ছে। আর এক্সট্রা ইনকাম অনেক ভালোই হয়, টুকটাক হচ্ছে, ভালো হচ্ছে। আচ্ছা ঠিক আছে, মন দিয়ে কাজ করো। ঠিক আছে।